ফ্রেন্ড, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল SM ব্লগ। সবাইকে গুড মর্নিং। এখন দেখো সকাল সকাল উঠে গেছি, আর এখন বাজে 5:30। আমি উঠে গেছি 5টায়, উঠে একদম ফ্রেশ হয়ে আর চলে এসেছি রান্নাঘরে রান্না করব বলে। তা ওদিকে ভাত বসানো হয়ে গেছে, আর এখানে কি কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই বা বলি। তা চলো। তার আগে আমি একটু বলে নিই, আজকের চিকেন রান্না করব, ওই জন্য সকাল সকাল আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, কারণ রেডি করতে তো টাইম লাগবে। ওই জন্য রেডি করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এখানে চিকেন ধুয়ে একদম রেডি করা হয়ে গেছে, আর এখানে আলু ভাজা হয়ে গেছে, আর আদা রসুন, এখানে জিরে মরিচ ধনে একসঙ্গে বাটা, আর এখানে চাপ বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ দেখো ভাজছে, আর এই যে ভাত হয়ে গেছে। পেঁয়াজটা ভাজছে, এবার মাংসটা বসিয়ে দেবো। তো সেভাবে আমি তোমাদের পুরোটা দেখাতে পারছি না, কারণ সকালবেলা আমার এখন তাড়া, তাই মানে কিছু কিছু অংশ তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করছে। আর মশলাটা পুরো কষিয়ে নেব তেলের মধ্যে। চলো দে। তো এই দেখো কষাই করছে, আর প্রচুর তেল বেরিয়ে এসছে এখন। দেখো, এর মধ্যে কিছু ছাল ছিল, তো এগুলো হাড্ডি দেখে দেখে নিয়ে আসছে। মানে গলা আলাদা ডানা আলাদা, এগুলো তো কিনতে পাওয়া যায়। সবসময় ছালের মাংস খেতে ভালো লাগে না, ওই জন্য এই একটু নিয়ে আসলো। আর শীতকালে আমাদের এইগুলোই একটু মাঝে মধ্যে খাওয়া হয়, ভালোবাসি, যার জন্য নিয়ে আসা হয়েছে। আর দেখো প্রচুর তেল বেরিয়েছে, আর এর মধ্যে যদি মোটা মোটা পুঁই শাকের ডাঁটা হতো না, আর কি সুন্দর লাগতো। ঢেকে ঢেকে ভালো করে করে কষাতে হবে, আর একটু কষাতে হবে। হয়ে এসছে অনেকটাই, কিন্তু আর একটু কষাতে হবে। ঢেকে দিলাম আবার। এই যে চিকেন একদম রেডি সকাল সকাল। তা এখন নামিয়ে নেওয়া হবে। একটু নুন কম হয়ে গেছে, তোমার দাদাভাই চেখে একটু নুনটা দিয়ে দিল। তা এবার চিকেনটা একদম পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা চলো আমিও রেডি হব। তো ফ্রেন্ডস, মা তো বাড়ি চলে এসেছে, আর এখানে দেখো মিতু আমাদের জন্য চা করে নিয়েছে। আর দেখো ডেকোরেশন দেখো, বড় মানে ডেকোরেটর আমাদের গার্ল তো ডেকোরেটও করে এনেছে। এগুলোকে কি বলে? পটল। পটল বলে। তো এখন পটল আমরা ভাজা করে খেতাম, তরকারি করে খেতাম, এখন চায়ের সাথেও খাবো। আর ওদিকে দেখো পটল গজা, পটল গজা। আর এদিকে আছে গজা গজা গজা। আর এই যে দেখো ওদিকে মা সোয়েটার পরছে, আর এদিকে একজন ক্যামেরাম্যান মিতু। তো চলো দেখা হচ্ছে চা খাওয়ার পরে। এখন তো রাতের বেলা খাওয়ার টাইমও হয়ে গিয়েছে। এই দেখো 4 জনের ভাত বাড়া হয়ে গিয়েছে, আর এদিকে দেখো চিকেন। তো এখন খাবো। আর বোনার বাবা বসে পড়েছে, মা এই যে এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে। আর আমি তো টিউশন থেকে চলে এসেছি। তো চলো একবারে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কিন্তু আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো, আমার মা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এবার মার হবে শিফটিং, মানে এই খাট থেকে এখন যাবে ওই খাটে। ওই খাটে বিছানা একদম বাবা রেডি করে দিয়েছে। মা দেখো ঘুম থেকে একদম চোখ খুলতেই পারছে না, অবশেষে খুললো। তোমাদের SM ব্লগ। তো এখন দেখো জড়িয়ে গড়িয়ে কীভাবে বসে আছে, আর আমি করবো এই ঘরের বিছানা। দেখো বিছানা এখনো হয়নি, মা শুয়েছিল। তো মা যাবে এখন ওই ঘরে শুতে। তাকাও এদিকে। গুড নাইট তো বলে দাও সবাইকে। গুড নাইট সবাইকে। আমার ভালো লাগে না, শরীর ভীষণ খারাপ লাগে। আচ্ছা চলো ওই ঘরে চলো, ওঠো। যাবো একটু। এখন মায়ের পায়ের একটা প্রবলেম কমেছে, আর একটা প্রবলেম বেড়েছে। এটা কি প্রবলেম হচ্ছে তোমার পায়ে? চুলকানো হচ্ছে, এই জিনিসটা সারছে না। এটা যেন মশাই কামড়িয়েছিল। দেখেছো মশাই কামড়ার অবস্থাটা দেখো শুধু।
তো ওই বিটেসটা দিতে একটু। আর এদিকে এখন চলছে সিনেমা, সাউথ ইন্ডিয়ান মুভি। একদম জোর কমিয়ে দিলে কেন, একটু সাউন্ড রাখ। এই দেখো কি কি শুনবি মারপিট? দে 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 সাউন্ড। চায়না, চায়না আমাদের সাউথ কোরিয়ান গার্ল। এখানে কি হচ্ছে? দ্য রিয়ার মুভি, সাউথ ইন্ডিয়ান। আমার বাবা তখন মুভি দেখছে, দেখছো? আর এই দেখো আমার মা কানোটা দেখো কি করছে। ওরকম করলে ওটা কমবে, ওটা তো আর অ্যান্টিসেপ্টিভিটি হয়ে যাবে। ওরা চুলকিও না। ওষুধ দেবে। ঠান্ডা পড়েছে? প্রচুর ঠান্ডা পড়েছে। যেখানে ওকে ঝুলিয়েছিল সেই জামাটা এখন রয়েছে। কি ঠান্ডা পড়েছে আমার মা, দেখেছো? মা সোয়েটার পরে আছে, তারপরে চাদর, তার উপরে কিন্তু বালাপোষ নিয়ে শুয়েছিল এতক্ষণ। গরম হয়েছে গা হাত পা। দেখো ঘুমে আর বাড়ি দিয়েছে। চোখ খুলতেই পারছে না আমার মা। তো ওষুধ লাগানো হয়ে গেছে। আর মুভিরও এন্ডিং টাইম চলে এসেছে। দেখো সাউথ ইন্ডিয়ান মুভি, সেই বাবা বাবা ফ্যাক্টর। দেখো দুজনে মুভিটা দেখছে, দেখো শুধু কীভাবে দাঁড়িয়ে। साले का सिर मंगता है मेरे को। हमारे खानदान की परंपरा है, एक आदमी टपकाने का तो एक झाड़ लगाने का। जिंदगी का लेन देन चालू रखूंगा। এটা ও ওরা ছোটবেলায় দুটো বাচ্চা একসঙ্গে ছিল। और इसीलिए आज तू वहाँ है और मैं यहाँ। मुझे तुझ पर गर्व है बेटा, बस किसी को छोड़ना मत। हमेशा ईमानदारी और धर्म के रास्ते पर चलना। পুলিশ অফিসারওয়ালা হয়েছে। তো এবার ওই ঘরে যাই। সো ফ্রেন্ডস, দেখতেই পেলে আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেল। আর মাও কিন্তু এখন ঘুম থেকে উঠে পড়েছে। এবার এই খাট থেকে ওই খাটে বললাম যে শিফটিং। আর এখানে এখনও বিছানা হয়নি, তো বিছানা আমি করব। তো অনেকটাই রাত হয়ে গেছে, 11টা বাজতে যায়। চিকেন আজকের চিকেনের জন্য সকাল থেকে আর আজকে সকাল থেকে, আজকে রোববার না, সারা দিন রাত, সকাল থেকে দুপুর থেকে রাত সারাক্ষণ চিকেন চিকেন খেয়েছি। তো খেয়ে একেবারে শান্তি। আর কালকে সোমবার, কালকে আবার নিরামিষ। এখান থেকে এক সপ্তাহ নিরামিষ চলে। হ্যাঁ, একদিন চিকেন খাই, এক সপ্তাহ নিরামিষ, বোঝো। তো যাই হোক, চলো আজকে এইটাই ভিডিও ছিল। তো আজকে শুধু চিকেনের রেসিপিটাই ছিল আমাদের মেন ভিডিও। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা অ্যান্ড বাই। আর চ্যানেলটাকে, আর যারা এখনও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে আমাদের পোস্ট করা নতুন ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যেতে পারে। আর কিছু বলারই নেই, সবাই এভাবে সাপোর্ট করো, পাশে থাকো, অ্যান্ড টুগেদার ফ্যামিলি। ঠিক আছে, তো যাই হোক, চলো আজকে রাতের সবাইকে গুড নাইট। হ্যাঁ, গুড নাইট সবাইকে। মিতু, ও মিতু, গুড নাইট। গুড নাইট, টাটা, বাই।